রেডিও অরের অনুষ্ঠানে আজকের প্রথম নিবেদন একটি কবিতা, রুদ্রমঙ্গল, রচনা কাজী নজরুল ইসলাম, পাঠ করেছেন পিয়ালি ঘোষ। নিশীথ রাত্রি, সম্মুখে গভীর তিমির, পথ নাই, আলো নাই। প্রলয় সাইক্লোনের আর্তনাদ মরণ বিভীষিকার রক্ত সুর বাজাচ্ছে। তারই মাঝে মাকে আমার উলঙ্গ করে টেনে নিয়ে চলেছে আর চাপকাচ্ছে যে সে দানবও নয়, দেবতাও নয়, রক্ত মাংসের মানুষ। ধীরে ধীরে পেছনে চলেছে ৩৩ কোটি আঁধারের যাত্রী। যতবার তারা আলো জ্বালাতে চায় ততবারই নিভে নিভে যায়। তাদের আর্তকণ্ঠে অসহায়ের ক্রন্দন, বোধন না হতে মঙ্গল ঘট ভেঙেছে। শুধু ক্রন্দন, শুধু হাহুতাশ, শক্তি নাই, সাহস নাই। কোথায় আঘাতের দেবতা? আঘাত করো, আঘাত করো তাদেরই যারা চোখের সামনে মায়ের অপমান দেখে শুধু ক্রন্দন করে। প্রতিকারের পন্থার অন্বেষণে উন্মত্ত উল্লাসে ক্ষিপ্ত হয়ে ওঠে না। অপমানিত হয়ে যাদের চোখে অগ্নিস্ফুলিঙ্গ নির্গত না হয়ে অশ্রু জল নির্গত হয়, তাদেরই আঘাত করো, আঘাত করো হে আঘাতের দেবতা। মারো তাদের বুকে মুখে পিঠে, মারো তাদেরই। জাগাও তাদের আত্মসম্মান, পৌরুষ তাদের হুঙ্কার দিয়ে পড়ুক অত্যাচারের বুকে। এ কি বেদনা, এ কি ক্রন্দন! উৎপীড়িতের আর্তনাদে, মজলুমের ফরিয়াদে আকাশে সারা গায়ে আজ জ্বালা, বাতাসের নিঃশ্বাসে ব্যথা। মাতা বসুমতীর বুক ফেটে নির্গত হচ্ছে অগ্নিস্রাব আর ভস্মধূম। অত্যাচারীর ভীমি নিষ্পেষণে বাসুকীর অচল ফনা থরথর করে কাঁপছে। এই ভূমিকম্পের কম্পিতা ধরণীকে অভয় তরবারি এনে সান্ত্বনা দেবে কে আছো বীর? আনো তোমার প্রলয় সুন্দর করাল কমনীয় হস্ত, আনো তোমার রক্ত কৃপানের বিদ্যুৎ হাসি, আনো তোমার মারণ মঙ্গল অভয়সী। হে আমার ধ্বংসের দেবতা, একবার এই মহাপ্রলয়ের বুকে তোমার ফুলের হাসি দেখাও। স্তূপীকৃত শবের মাঝে শিবের জটার কচি শশী হেসে উঠুক। এই কুৎসিত সুন্দর সৃষ্টিকে নাশ করো, নাশ করো হে সুন্দর রুদ্র দেবতা। এই গলিত আর্ত সৃষ্টির প্রলয় ভস্য টিকা পরে নবীন বেশে এসে দেখা দাও। জাগো জনশক্তি, হে আমার অবহেলিত পদপিষ্ট কৃষক, হে আমার মুটে মজুর ভাইরা। তোমার হাতে এ লাঙল আজ বলরাম স্কন্ধে হলের মতো ক্ষিপ্ত তেজে গগনের মাঝে উৎক্ষিপ্ত হয়ে উঠুক। এই অত্যাচারীর বিশ্ব উপড়ে ফেলুক, উল্টে ফেলুক। আনো তোমার হাতুড়ি, ভাঙো এই উৎপীড়কের প্রাসাদ। ধুলায় লুটাও অর্থ পিশাচ বল দর্পিশীর। ছোড়ো হাতুড়ি, চালাও লাঙল, উচ্চে তুলে ধরো তোমার বুকের রক্ত মাখা লালে লাল ঝান্ডা। যারা তোমাদের পায়ের তলায় এনেছে তাদের তোমরা পায়ের তলায় আনো। সকল অহংকার তাদের চোখের জলে ডুবাও। নামিয়ে নিয়ে এসো ঝুঁটি ধরে ওই অর্থ পিশাচ যক্ষগুলোকে। তোমাদের পিতৃপুরুষের রক্ত মাংস অস্থি দিয়ে ওদের ওই যক্ষের দেউল গড়া। তোমাদের গৃহলক্ষ্মীর চোখের জল আর দুধের ছেলের হৃৎপিণ্ড নিংড়ে তাদের ওই লাবণ্য, ওই কান্তি।
তোমাদের অভিশাপ তিক্ত মারে বেশ জ্বালা লাগিয়ে তাদের সে কান্তি সে লাবণ্য জ্বালিয়ে পুড়িয়ে দাও। বল নির্জিত ভাইরা আমার, বল উৎপীড়িত বোনেরা আমার, বল বেদনা তুর অভাব ক্লিষ্ট নরনারী, জয় ভৈরব, জয় শঙ্কর, জয় জয় প্রলয়ঙ্কর, শঙ্কর শঙ্কর। মারো তোমার ত্রিশূল ছোঁড়ে, দুলাও তোমার সর্বনাশের ঝান্ডা। কে আছো ভৈরবপন্থী নরনারী, হাঁকো হাঁকো আর হাঁকো, জয় ভৈরব, জয় শঙ্কর, জয় জয় প্রলয়ঙ্কর, শঙ্কর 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 শঙ্কর। এবারে আরেকটি কবিতা, কর্ণকুন্তী সংবাদ। রচনা রবীন্দ্রনাথ ঠাকুর, পাঠ করেছেন ভাস্কর ভট্টাচার্য ও দেবদত্তা বসু। পুণ্য জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত। কর্ণ নাম যার, অধিরথ সুতপুত্র, রাধা গর্ভজাত, সেই আমি। কহ মোরে তুমি কে গো মাতো? বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে। সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ। দেবী, তব নতনেত্র কিরণ সম্পাতে, চিত্ত বিগলিত মোর সূর্য করঘাতে, শৈল তুষারের মতো। তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণপর, জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে জন্ম মোর বাঁধা আছে, কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা? ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যাক অস্তাচলে, সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে। কহি তোরে বীর কুন্তী আমি। তুমি কুন্তী, অর্জুন জননী? অর্জুন জননী বটে, তাই মনে গণি দেশ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে। তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে, নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো। যবনিকা অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী? অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায়ে জর্জর বক্ষে। কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন? অর্জুন জননী সেজে যবে কৃপ আসি, তোমারে পিতার নাম শুধালেন হাসি। কহিলেন রাজকুলে জন্ম নাহি যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিলে সেই লজ্জা ভাখানি। দহিল যাহার বক্ষ অগ্নিসম তেজে, কে সে অভাগিনী? অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক। ধন্য তারে, মোর দুই নেত্র হতে অশ্রুবাড়ি রাশি, উদ্দেশ্যে তোমারই শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে। হেনকালে করিপথ রঙ্গ মাঝে পশিলেন সুত ধীরথ আনন্দ বিহ্বল। তখন সে রাজ সাজে
চারিদিকে কুতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায়ে চরণে, সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে। ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল। সেই ক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারে ওগো বীরমণি আসিছিল, আমি সেই অর্জুন জননী। প্রণমী তোমারে আর্চে, রাজমাতা তুমি, হেথা কেন একাকিনী? এই যে রণভূমি, আমি কুরু সেনাপতি। পুত্র, ভিক্ষা আছে, বিফলে না ফিরি যেন। ভিক্ষা মোর কাছে? আপন পৌরুষ ছাড়া, ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার। এসেছি তোমারে নিতে। কোথা লবে মোরে? তৃষিত বক্ষের মাঝে লব মাতৃক্রোড়ে। পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী। আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান? সর্বোচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে। জ্যেষ্ঠ পুত্র তুমি। কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে? কহ মোরে। দ্রুতপণে না হয় বিক্রয়, বাহু বলে নাহি হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান। পুত্র মোরে, বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন। সেই অধিকারে আয় ফিরি সগৌরবে, আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে। মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান। শুনি স্বপ্ন সম, হে দেবী তোমার বাণী। হেরো, অন্ধকার ব্যাপী আছে দিক বিদিকে, লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথী। গেছ মোড়ে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্তৃত আলয়ে চেতনা প্রত্যুষে। পুরাতন সত্য সমতব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম। অস্ফুট শৈশবকাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি। রাজমাতা ওই, সত্য হোক স্বপ্ন হোক, এসো স্নেহময়ী। তোমার দক্ষিণ হস্ত ললাটে চিপুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরেছি নিশীথ স্বপ্নে। জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়। কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোলো, দেখি তব মুখ। অমনি মিলায় মূর্তিটি ছাড়ত উৎসুক, স্বপনের ছিন্ন করি। সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি। সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে। হেরো দেবী, পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক। এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্বক্ষরে খড় শব্দ উঠিছে বাজিয়া। কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ। আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতা স্নেহস্বর। মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া। চিত্ত মোর আচম্বিতে পঞ্চপাণ্ডবের পানে ভাই বলে ধায়। তবে চলে আয় বৎস, তবে চলে আয়। যাব মাতো, চলে যাব, কিছু শুধাবো না।
না করি সংশয় কিছু, না করি ভাবনা। দেবী, তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে। নাহি বাজে কানে যুদ্ধবেরি জয় শঙ্খ, মিথ্যা মনে হয় রণহিংসা, বীর খ্যাতি জয় পরাজয়। কোথা যাব, লয়ে চলো। ওই পরপারে যেথা জ্বলিতেছে দ্বীপ, স্তব্ধ স্কন্ধাবারে পাণ্ডুর বালুকা তটে। হোথা মাতৃহারা মা পাইবে চিরদিন, হোথা ধ্রুবতারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে। দেবী, কহ আর ভার, আমি পুত্র তব। পুত্র মোর। কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে, কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধে অজ্ঞাত বিশ্বে? কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে? কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে? রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে। তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগৃঢ় অদৃশ্য পাশ, হিংসার আকারে দণ্ডিবার আকর্ষণে। মাতো নিরুত্তর, লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর, পরশ করিছে মোরে সর্বাঙ্গে নীরবে, মুদিয়া দিতেছে চক্ষু। থাক থাক তবে, কহিও না কেন তুমি তেজিলে আমারে। বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃস্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ? সে কথার দিও না উত্তর, কহ মোরে আজি কেন ফিরাইতে আসিয়া চক্রে? হে বৎস, ভর্ৎসনা তোর শত বজ্র সম বিদীর্ণ করিয়া দিক, হে হৃদয় মম সত্য খণ্ড করি। ত্যাগ করেছিনু তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে, তবু মোর চিত্ত পুত্রহীন। তবু হায় তোরই লাগি বিশ্ব মাঝে বাহু মোর ধায়, খুঁজিয়া বেড়ায় তোরে। বঞ্চিত যে ছেলে তারই তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে, আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতার। আমি আজি ভাগ্যবতী, পেয়েছি তোমার দেখা। যবে মুখে তোর একটি ফুটেনি বাণী, তখন কঠোর অপরাধ করিয়াছি। বৎস, সেই মুখে ক্ষমা কর কুমাতায়। সেই ক্ষমা বুকে ভর্ৎসনার চেয়ে তেজে জ্বলুক অনল, পাপদগ্ধ করে মোরে করুক নির্মল। মাতো, দেহ পদধূলি, দেহ পদধূলি, লহ অশ্রু মোর। তোরে লব বক্ষে তুলি, সে সুখ আশায় পুত্র আসি নাই দ্বারে। ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে। সুতপুত্র নহ তুমি, রাজার সন্তান, দূর করি দিয়া বৎস সর্ব অপমান। এসো চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা। মাতো, সুতপুত্র আমি, রাধা মোর মাতা, তার চেয়ে নাহি মোর অধিক গৌরব। পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারে। রাজ্য আপনার বাহুবলে করিলহ হে বৎস উদ্ধার। দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথি হবেন রথে। ধৌম পুরোহিত গাহিবেন বেদমন্ত্র। তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপে রবে বান্ধবের সনে। নিঃস্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে। সিংহাসন যে ফিরালো মাতৃস্নেহ পাশ, তাহারে দিতেছ মাতো
রাজ্যের আশ্বাস, একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, তাহারে আর ফিরায় দেওয়া তব সাধ্যাতীত। মাতা মোর, ভ্রাতা মোর, মোর রাজকুল, এক মুহূর্তে মাতো করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীরে ছলি, আজ যদি রাজ জননীরে মাতা বলি, কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে, তবে ঠিক মোরে। বীর তুমি, পুত্র মোর, ধন্য তুমি। হায় ধর্ম, এ কি সুকঠোর দণ্ড তব! সেই দিন কে জানিত, হায় ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, সে কখন বলবীর্য লোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে, আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসি হানে। হে কি অভিশাপ! মাতো, করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। আজি এ রজনীর তিমির ফলকে, প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে, ঘোর যুদ্ধফল। এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে চরম বিশ্বাসহীন, ব্যর্থতায় লীন, জয়হীন চেষ্টার সঙ্গীত, আশাহীন কর্মের উত্তম। হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয়, সে পক্ষ তেজিতে মোড়ে করুণা আহ্বান। জয়ী হোক, রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলের হতাশের দলে। জন্মরাত্রে ফেলে গেছ মোড়ে ধরাতলে, নামহীন গৃহহীন। আজিও তেমনি আমারে নির্মম চিত্তে ত্যাগ জননী। দীপ্তিহীন, কীর্তিহীন পরাভব পড়ে, শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে। জয় লোভে, যশ লোভে, রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হই। এবারে একটি গদ্য কবিতা, ক্ষুদিরামের মা। রচনা কাজী নজরুল ইসলাম। পাঠ করেছেন সুধাংশু ঘোষ। ক্ষুদিরামের ফাঁসির সময় একটা গান আছে। ক্ষুদিরাম বলছে, 18 মাসের পরে জনম নেব মাসির ঘরে মাগো, চিনতে যদি না পারো মা, দেখবে গলায় ফাঁসি। সেই হারা টন্দনের আশ্বাস গান শুনে আজও অতি পাষাণী মেয়েরও চোখে জল আসে, গা শিউরে ওঠে, রক্ত আঁখি আঁখির শরীরে টলটল করে ওঠে। এবার অভিমানী ছেলে বলে গেছে মাটির ঘরে আসবে, কিন্তু অভিমানী বলে কি হয়? ও ছিল বোকা ছেলে। মাটির ঘরে আসবো বলে অভিমান করে যার ঘরে আসতে চেয়েছে, সেও যে মায়েরই ঘর। মায়েরা তাকে কোলে নেয়নি, মায়েরা তাকে আদর করেনি। তাই সব অভিমান আর অনাদরের প্রতিশোধ নিতে মাসির ঘরে আসবে। কিন্তু বলতে পারো কি, দেশের জননীরা, আমাদের সেই হারা ক্ষুদিরাম আজ তোমাদের কার ঘরে এসেছে? তোমরা একবার তোমাদের আপন আপন ছেলের কণ্ঠের পানে তাকাও, দেখবে তাদের প্রত্যেকের গলায় ক্ষুদিরামের ফাঁসির নীল দাগ লুকোনো আছে। ক্ষুদিরাম ছিল মাতৃহারা। কোন মাকে ডেকে
আবার আসবো বলে কেঁদে গেছে, তা যদি বুঝতো বাঙালির মায়েরা, তাহলে তোমাদের প্রত্যেকটি ছেলে আজ ক্ষুদিরাম হতো। যাবার আগে একবার চোখের জলও ফেলে গেল না। হায় রে হতভাগা, কার জন্যে কাঁদবে? যার জন্যে কাঁদবার কেউ নেই, তার চোখের জল যে লজ্জা। দস্যি ছেলে তার সব গানকে, সব কান্নাকে কণ্ঠের নিচে ফেলে রাখল। ফাঁসি হতে 2-4 মিনিট বাকি, তখনও সে ব্যস্ত নিজের ফাঁসির রশির সমালোচনা নিয়ে। প্রশ্ন ছিল তার, ফাঁসির দড়িতে মোম লাগানো হয় কেন? তোমরা ভাবছ কি সাংঘাতিক ছেলে বাপু, কিন্তু ছেলে যতই সাংঘাতিক হোক, সত্যি করে বলো তো মা, ওই হারা ক্ষুদিরামের কথা মনে পড়লে কি তোমাদের বুকে কাঁটার মতো বেঁধে না? সত্যি করে বলো তো মা, নিজের ছেলেকে যখন আদর করে চব্য, চস্য, লেজ্জ, পেয় যাবতীয় সামগ্রী খাওয়াও, নিবিড় স্নেহে বুকে চেপে রেখে ঘুম পাড়াও, একটু অসুখ করলে 33 কোটি দেবতার পায়ে মাথা খোঁড়ো, তখন কি ওই মাতৃহারা ক্ষুদিরামের কথা একবার মনে পড়ে না? বলো মা, উত্তর দাও। আজ ক্ষুদিরামের মতো শত শত লক্ষ্মী ছাড়া তোমাদের মাতৃ হৃদয়ের নামে প্রশ্ন করছে। চুপ করে থেকো না মা, উত্তর দাও, উত্তর দাও। জানি উত্তর দিতে পারবে না, তুমি উত্তর দিতে চাইবে, কিন্তু তোমার মনের মা গলা টিপে ধরবে। মানুষের মন আর আত্মা এমনই বালাই, পরের দুঃখ দেখলেও নিজের প্রাণ কেঁপে ওঠে, কিন্তু বলতে পারে না। কোথায় ভাই ক্ষুদিরাম? 18 মাসের পরে আসবো বলে গেছো, এসেছো হয়তো প্রতি ঘরে ঘরে, কিন্তু 18 বছর যে হয়ে গেল ভাই, সাড়া দাও, সাড়া দাও আবার, যেমন যুগে যুগে বারবার সাড়া দিয়েছ তুমি। আর একবার তুমি সাড়া দিয়েছিলে আয়ারল্যান্ডের রবার্ট M.Ed নামে। এমনই এক বয়সে তুমি ফাঁসির অলিঙ্গন নিয়েছিলে তোমার প্রিয়ার চেয়েও প্রিয়তম ওই ফাঁসির রশি। কোথায় ভাই ক্ষুদিরাম? যাওয়ার আগে একবার বলো শুধু, 18 মাসের পরে জনম নেব মাসির ঘরে মাগো। চিনতে যদি না পারো মা, দেখবে গলায় ফাঁসি। সেই হারা ক্রন্দনের আশ্বাস গান শুনে জেগে উঠবে, জেগে উঠবে বাংলার মায়েরা, জেগে উঠবে শত শত ক্ষুদিরামের মা, জেগে উঠবে শত শত ক্ষুদিরামের মা। শুনতে থাকুন রেডিও অরার অনুষ্ঠান প্রতি শনিবার বিকেল ঠিক 5টায় আপনার প্রিয় রেডিও অরা ইউটিউব চ্যানেলে।